হ্যালো মাই ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টু আ নিউ ব্লগ। আমি সোনাই টুইন্স মম ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগত। তো যেখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো সকাল সকাল যা নর্মাল কাজকর্মগুলো থাকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যেমন গাছে জল দেওয়া, দেখো আমাদের গাছগুলো হয়েছেও সুন্দর, তবে আর বোধহয় এগুলোও বেশি দিন বাঁচবে না, তাই লাস্ট মুহূর্তে যতটা ক্যামেরা বন্দি করা যায় ততটাই করলাম। আর এদিকে আজকে ঝাড় দেওয়ার কর্মচারীর সাথে সাথেই যেহেতু আমরা থাকছি না, খুব তাড়াতাড়ি আমরা চলে যাবো, তো সেই জন্য শীতের যা যা জিনিসপত্র আছে সেগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম এবং সার্ফ দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার ব্যালকনিটা তো খুবই ছোট, তোমরা নিজেরাও দেখেছো, তো সেখানে ওয়াশিং মেশিনটা রাখা যায় না, তো ঘরেতে এনেই ওয়াশিং মেশিনটা রাখতে হয়, তো তাই জন্য ওয়াশিং মেশিনটা এখানটা রাখলাম। আর এই সাইডে পেছন পেছন খেলা করছে, তো ওয়াশিং মেশিনটাকে ঠেলে এবার বাইরে নিয়ে যাব। তবে অবশ্য নিচেই চাকা লাগানো আছে, তাই জন্য ওটা খুব একটা ঠেলতে অসুবিধা হয় না। তো সব কাজেই এসে আমাকে সাহায্য করে, তুমি দেখেছো। তো এটাতেও এসে আর বাদ গেল না, আমাকে সাহায্য করে দিল মোটামুটি। তো চলো, এই ওয়াশিং মেশিনটা কিন্তু ওয়ালপুলেরই, তোমাদেরকে আজকে দেখাই আমার ওয়াশিং মেশিনটা। কোনোদিন সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো এই ওয়াশিং মেশিনটা ওয়ালপুলেরই, তবে এটা মোটামুটি আজ থেকে 5-6 বছর আগে 20,000-এর মতো দাম নিয়েছিল। এখনও এই ওয়াশিং মেশিনটা 16 থেকে 17,000-এর মতন প্রাইস আছে। তবে একমাত্র এটাই বুঝলাম যে এই একমাত্র এত কম বাজেটে শুধুমাত্র এই ওয়াশিং মেশিনটাতেই গরম জলের একটা কানেকশান দিয়েছে। দেখো যেমন তোমাদের দেখাচ্ছি, এখানে তো সব রকম লেখাই আছে। আমি অবশ্য P1 ডেলিতেই দেবো, যার যেটা ইচ্ছা সে সেটাতে দিতে পারো, এটা কোনো ব্যাপার নেই, এটা দেখানোরও কিছু ব্যাপার নেই। আর এই দেখো এইখানে ওয়ার্ম, হট এবং জাম্প ফ্রি তিনটিই রয়েছে। আর চাইল্ড লক সিস্টেমটা, এই দুটোকে একসাথে ধরে টিপে দিলে চাইল্ড লকটাও হয়ে যাবে। তো অলরেডি সেটাই আমি দেখছিলাম যে সবটাই রয়েছে। তো এই ওয়াশিং মেশিনটা এখনকার মতন বাজেট ফ্রিলি, এই ওয়াশিং মেশিনটা খুব ভালো। তো চলো দেখি এসে নাকি করে। Look. Look. Fall, enough, Isha, fall. Sit properly. আজকে আর সেরকম সারাদিনের কুকিংয়ের সেরকম কোনো ভিডিওস নিইনি, তো চলে এসেছি গিফটগুলো প্যাক করতে। এগুলো দেবার সময় হয়ে গেল, আমাদের একটা ইনভিটেশন আছে, তো তার জন্যই নেওয়া হয়েছে। তো এটাও সন্ধ্যেবেলা বসে বসে ঝটাঝট প্যাক করে নিচ্ছি। আর ওর একটু অফিস আছে বলে ও আমাকে হেল্প করতে পারেনি, নাহলে মোটামুটি প্যাকিংয়েও আমাকে হেল্প করে। আর একা হাতে প্যাক করাটা একটু আমার জন্য টাফ হয়ে যায়, কিন্তু যাই হোক। তো আমি প্ল্যান করেছি যে ছেলে এবং মেয়ের যেহেতু গিফট আলাদা, তো গিফট র্যাপারটাও আলাদা। তবে এই গিফট র্যাপারটা কিন্তু দেখতে খুব সুন্দর, রেডের ওপরে। পুরোটা ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না, কিন্তু র্যাপারটা খুব সুন্দর। তো চলো ঝটাঝট র্যাপটা করে নিই, আর বেড়াতে যাওয়ার উদ্দেশ্যেও আমরা রেডি হব। কালকে থেকেই মোটামুটি ব্লগগুলোতে তোমরা দেখতে পাবে যে আমরা ব্যাগ ট্যাগ গুছানো অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর এটাতেও পাঞ্জাবিটা র্যাপার করছি, আর এই র্যাপারটা থাকছে ইয়েলো কালারের, একটা রেড অ্যান্ড একটা ইয়েলো। তো সন্তুর এটাতে কিন্তু ভারী আপত্তি ছিল, ও বলেছিল যে না, দুজনকে রেড অথবা দুজনকে ইয়েলোই দিতে। কিন্তু এই ব্যাপারটা আমার আবার একটু ইউনিক মনে হলো। তো তোমাদের কোনটা ইউনিক লাগলো সেটা কিন্তু জানিও। আজ আর ব্লগে সেরকম ডিটেলস প্রত্যেক দিনকার মতন রেসিপি শেয়ার করিনি, আজকে খুব সিম্পলের উপরেই ব্লগটা রাখছি। খুব একটা বড় ব্লগও আজকে দেবো না, খুব ছোটোর মধ্যেই ব্লগটা রাখবো। তবে আজকে সারাদিনই এশা এনার সাথে কাটিয়েছি, এশা এনাকে অনেকটা সময় দিয়েছি, কারণ ব্লগ করতে করতে মাঝে মাঝে হয়তো এশা এনাকেও অনেকটা সময় দেওয়া হয় না। তবে ওরাও তো চায় যে আমাদেরকেও কেউ একটু সময় দিক। তো চলো, কথা বলতে বলতে র্যাপারের মতো একটা কাজও করা হয়ে গেলো। তবে এই কাজটা করতে আমার খুব ভালোই লাগে, গিফট পেতেও আমার যতটা ভালো লাগে, গিফট দিতেও আমার ঠিক ততটাই ভালো লাগে। তো চলো দেখে নিই। দুটো প্যাকেট হয়ে গেল, ব্যাগে ভরে নিই, দেখতে কেমন লাগছে।
Okay. What do you do? Look, enough. Do. Papa, mana koyo tai? Yes, yes. You do. Papa, mana koyo tai? Okay. Beta, you are very good girl. That's why you are not going outside. Papa, Yes? it's a naughty baby. Yes, it's a naughty baby. What is this? What is this, Anna? Titi, a brown color. This is ice cream, okay? Titi, a And what is this, Esa? Titi, yellow color. Yellow color. Yellow color. Very good. Do. Slowly, okay? Do. Finish better. Look at your book. Zero. Which one you want to put? Zero. Both. Yeah. Where you want to put? Zero. Where? Zero. Where you want to put? Where? Your hand. Yeah. Show your hand. Papa, You are small baby. And what Anna doing? Papa, Papa, You want to like this? yeah. Show me. Like this. আমি আমনা করো আমি আমনা The afterglow of this daily war. I need so much more than just holy water. The wind is roaring my heavy song. It's been way too long since I almost caught her. Baby, let me lay here a while until the day moves over. I'm hanging on, yes, I'm staying home. I need so much ground just to keep from floating. তো নেল পালিশ টেল পালিশ পরে ড্রয়িং করে শায়নের সন্ধ্যেবেলার যা কিছু পড়ানো সব কিছু কমপ্লিট করে চলে এসেছি রাতে রুটিটা বানাতে। তবে যারা ডেলি ব্লগার তো তোমরা জানো যে তাদের জন্য এই রুটি কিংবা ভাত এগুলো মানে রেগুলারলি থাকে, প্রত্যেক দিন তো আর আলাদা আলাদা রেসিপিস করাটা পসিবল হয় না। তো পাশে করে নিচ্ছিলাম বেগুন পোড়াটা হয়ে গেল বলে রুটিটাও ফটাফট করে নিচ্ছি। তো আমাদের রাতেরবেলা মোটামুটি রুটিই থাকে, তবে কালকে ইচ্ছা আছে অন্য কিছু ট্রাই করার, তবে দেখি কতটা কি করতে পারি। তবে রুটি যদি ফোলে তার থেকে ভালো ব্যাপার আর কিছু হয় না বলে আমার পার্সোনালি মনে হয়। তো চলো রুটিগুলো অলমোস্ট করা হয়ে গেছে, আর আজকে বানাবো বেগুন ভর্তা। অবশ্য বেগুন ভর্তাটা তোমার অনেকটাই মানে গ্রীষ্মকাল এসে গেছে, তবুও তার সাথে বেগুন ভর্তাটা ভালো লাগে না। তবে বেগুনটা ছিল, আর যেহেতু আমরা চলে যাব তাই লাস্টে যা কিছু সবজি পড়ে আছে সেটুকুনি দিয়েই জীবনটা কাটিয়ে নিচ্ছি আর কি। তো চলো নেক্সট আপকামিং ব্লগগুলোও সুন্দর সুন্দর আসতে চলেছে। তোমরা এতদিন আমার সাথে যেরকমভাবে সাথে ছিলে, পাশে ছিলে, আশা রাখবো তোমরা ভবিষ্যতেও আমার ঠিক ততটাই সাথে এবং পাশে থাকবে। তো সর্ষের তেলটা তো কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে বেগুন ভর্তাটা বানিয়ে নেবো। তবে এই রেসিপিটা কিন্তু আমার ভালোই লাগে। তো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি তেলের মধ্যে খানিকটা লঙ্কা কুচি, খানিকটা টমেটো এবং খানিকটা পেঁয়াজ। যেহেতু বেগুনের পরিমাণটা একটু কম, তো সেহেতু পরিমাণটাও কমই দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিলাম খানিকটা নুন। তো ইচ্ছা আছে একদিন পুরো একদম প্রপারলি কথা বলি কুকিং কমপ্লিট করার। তবে যেহেতু আমার চিমনিটা চলে তাই জন্য আওয়াজের একটু বা প্রবলেম হয়, তো সেই জন্যই আমি পরে আমাকে ভয়েস ওভার দিতে আমি বাধ্য হই। তো চলো ইয়ামি টেস্টি বেগুন ভর্তাটাও তো খুব সুন্দরভাবেই হয়ে যাবে। এর আগেও আমি তোমাদের সাথে ডিনার রেসিপিতে শেয়ার করেছিলাম, তো আবারও শেয়ার করছি। তবে প্রত্যেক দিন আলাদা আলাদা কুকিং করা তো পসিবল হয় না বলে নতুন নতুন শেয়ার করতে পারি না। তবে এরপরে ধীরে ধীরে আস্তে আস্তে আরও নতুন নতুন কুকিংগুলোও শেয়ার করতে শুরু করব। গ্রীষ্মকালও এসে গেল, শীতের সবজিগুলো শেষ হয়ে গ্রীষ্মের যে নতুন নতুন সবজি সেগুলোও চলে আসবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যালো মাই ফ্রেন্ড। তো এখন অলরেডি নাইট টাইম হয়ে গেছে, অলরেডি আজকে প্রচুর লেট হয়ে গেছে, 10:30 বাজছে। কালকে অবশ্য অনেকটা তাড়াতাড়ি হয়েছিল, তো আজকে ডিনার রেডি করে বানিয়ে প্রপারলি দিতে অনেকটাই লেট হয়ে গেল, 10:30 হয়ে গেছে। তবে এশাইনার খাওয়াটা হয়ে গেছে, আমার আর সন্ধ্যেটা বাকি আছে। তো তোমরা দেখলে আমি এখানে ভর্তাটা বানিয়েছি আর এখানে দুধ গরম করতে দিয়েছি, রুটিটা এখানে বানানো আছে। জাস্ট এবার আমরা খাবো আর গিয়ে শুয়ে পড়বো। একদিকে ভালো যে এশিয়ানেরটা হয়ে গেছে, ওরা বাইরে টিভি দেখছে, সরি ফোন দেখছে, আর আমি তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তো যাই হোক, বেগুন ভর্তা অবশ্য বানিয়েছি, তবে শীতকালে বেগুন ভর্তাটাই ভালো লাগে। গ্রীষ্মকাল তখন অলরেডি গ্রীষ্মকালই তোমরা বলতে পারো, মানে বসন্ত আর কি, মানে গরমের মোটামুটি ভাব চলে এসছে। তো বেগুনগুলো ছিল, আর যেহেতু আমি অনেকদিন থেকেই তোমাদেরকে বলছি যে আমি থাকবো না, তো সেই জন্য যা যা সবজি আছে ফ্রিজে মোটামুটি শেষ করে দেওয়ার পর্যায়েতেই আছি, শেষ করে অনেক দিনের জন্য যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ধীরে ধীরে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো, আর কি কি প্ল্যান আছে। আর গিফট তো প্যাক করেই নিলাম, তোমরা দেখলে কাল থেকে পুরো ফুললি প্যাকিং অলরেডি স্টার্ট হয়ে যাবে। আর কিছু কিছু জিনিসও কেনার আছে, যদি বাজারে যাই তো কিনবো। তো চলো, এখনকার মতন আজকের মতন আমি এখানেই গুড নাইট বলছি, আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আজকের মতন বাই বাই, গুড নাইট, সকলে ভালো থেকো, এবং যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে সাথে থেকো, পাশে থেকো, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন বাই বাই।